হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আবারও ফিরে আসলাম নতুন একটি লেসন নিয়ে। আজকের লেসন হচ্ছে ইঞ্জিন ব্রেক। ইঞ্জিন ব্রেক কি? আমরা সাধারণত গাড়ি যদি ব্রেক করি, ক্লাচটা ধরি, কিন্তু ইঞ্জিন ব্রেক হচ্ছে ক্লাচ ধরা ছাড়া যেই ব্রেকটা করা হয় সেটাই ইঞ্জিন ব্রেক বলে। ধরেন যে আপনি রাস্তায় 50, 60, 70, 80 গতিতে গাড়িটা চালাচ্ছেন। দেখা গেছে এক পর্যায়ে সামনে হয়তো গাড়ি আছে বা সামনে কোনো কিছু আছে, আপনি গাড়ির গতিটা কমাবেন। তখন আপনি ধরেন যে আপনার গিয়ারটা আছে 5-এ আছে বা 4-এ আছে, আপনি স্লোলি এসকেলেটরটা আপনি ছাড়বেন। হঠাৎ ছাড়লে হয়তো গাড়িটা আপনার ঝাঁকি দিবে, তো আপনি স্লোলি এসকেলেটরটা ছাড়বেন। ক্লাচ কিন্তু ধরবেন না। ইঞ্জিন ব্রেকে ক্লাচ ধরা লাগে না। ইঞ্জিন ব্রেক বলা হয়েছে যে ক্লাচ ধরা ছাড়া যেই ব্রেক করা হয় সেটাই ইঞ্জিন ব্রেক। আপনি স্লোলি এসকেলেটরটা ছাড়বেন আর হালকা আপনি ব্রেকটা একটু চাপ দিবেন। যখন দেখতেছেন যে একটু কমছে, যদি 5 নাম্বার গিয়ার থাকে আপনি 4 নাম্বারে দিবেন, আর একটু কমছে তারপরে 4 নাম্বার থেকে 3 নাম্বার দিবেন, আর একটু কমলে 3-এর থেকে 2 দিবেন। যখন একেবারে কমে যাবে তখন আপনি ক্লাচটা ধরে ব্রেকটা করবেন, তারপরে নিউট্রালে দিয়ে দিবেন। ঠিক আছে, এটাই হচ্ছে ইঞ্জিন ব্রেক। তাহলে চলুন কথা না বলে আমরা দেখে আসি রাস্তায় কিভাবে ইঞ্জিন ব্রেক করে। এখন আমি আপনাদের দেখাবো ইঞ্জিন ব্রেকের কাজ। ইঞ্জিন ব্রেক কি? আমি বলেছিলাম ইঞ্জিন ব্রেক যখন আপনি ধরেন যে রাস্তায় 50, 60, 70 স্পিডে গাড়ি চালাবেন, স্লোলি ক্লাচ ধরা ছাড়া স্লোলি ডাউন করবেন, ওইটাকে ইঞ্জিন ব্রেক বলে। এখন আমি স্পিড তুলব 70 তুলব। 70 তোলার পরে আমি ক্লাচ ধরা ছাড়া আপনি এসকেলেটরটা স্লোলি রিলিজ করে দেব, আর হালকা করে ব্রেকটা ধরার পরে আমি গিয়ার 5-এর থেকে 4-এ আনবো, 4-এর থেকে 3-এ নেব, 3-এর থেকে 2-এ আনবো, তারপরে আমি নিউট্রালে দেব। চলুন দেখা যাক। আমি এখন 1 নম্বরে গিয়ার দিছি। এখন আমি 1 নম্বর গিয়ার দিলাম, 1 নম্বরে দিছি, তারপরে এখন আমি 2 দিলাম, 2 নাম্বার, 3-এর পরে 4-এর পরে 5। আমার এখন 65 আছে, এখন 70 আছে, আমার স্পিড আছে 70। তারপরে আমি স্লোলি এসকেলেটরটা রিলিজ করব, তখন আমি গিয়ার কমাবো। আমি এসকেলেটরটা রিলিজ করলাম স্লোলি, এখন গিয়ার কমছে, এখন আমি 4 নাম্বার দেব। 4 নাম্বার দিলাম, আর একটু কমছে, আমি কিন্তু এসকেলেটরটা আস্তে আস্তে রিলিজ করতেছি। এখন আমি 3 নাম্বার দিলাম, এখন 3 নাম্বার কমছে, আমি কিন্তু ক্লাচ করি নাই, ক্লাচ কিন্তু ধরি নাই। এখন আরও গতি কমছে, এখন আমি 2 নাম্বার দেব। 2 নাম্বার দিলাম, আরও কমছে, এখন আরও গতি কমছে। এখন যখন থেমে যাবে তখন আমি ক্লাচটা ধইরা ব্রেকটা করব। এই যে এখন নিউট্রাল আছে। এটা হচ্ছে ইঞ্জিন ব্রেকের কাজ।